সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবী আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে, ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র, তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করোনা কৃপা পাত্রকে, তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তোরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পরুষ, সে বর্বর, সে মূঢ়, তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত, গদা হাতে মুসল হাতে লণ্ড ভণ্ড করেছে সে সমুদ্র পর্বত, অগ্নিতে বাস পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে, জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনের, জড়ের ঔদ্ধত্য হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে, উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট, নম্র হল শিকলে বাঁধা দানব। তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস, ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে, তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে, দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে, তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগদানব ক্ষণে ক্ষণে উঠছে ফোনা তুলে, তার তাড়নায় তোমার আপন জীবকে করছ আঘাত, ছাড় খাড় করছ আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে, আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি, বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়,
তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়। আমিও রেখে যাব কয় মুষ্ঠি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নাম গ্রাসী, আকার গ্রাসী, সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলিরাশির মধ্যে। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরিশৃঙ্গ মালার মহৎ মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী, নীলাম্বু রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ক ধান্যভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুড় হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুঁড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা, অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ। বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে, এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভোলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। শান্তিনিকেতন, 16 অক্টোবর 1935, 29 আশ্বিন 1342। উদাসীন।
ফাল্গুনের রঙিন আবেশ যেমন দিনে দিনে মিলিয়ে দেয় বনভূমি, নিরস বৈশাখের রিক্ততায় তেমনি করেই সরিয়ে ফেলেছ হে প্রমোদা তোমার মোদীর মায়া অনাদরে অবহেলায়। একদিন আপন হাতে আমার চোখে বিছিয়েছিলে বিয়ফলতা, রক্তে দিয়েছিলে দোল, চিত্ত ভরেছিলে নেশায়। হে আমার সাকী, পাত্র উজাড় করে জাদুর অসধারা আজ ঢেলে দিয়েছ ধুলায়। আজ উপেক্ষা করেছ আমার স্তুতিকে, আমার দুই চক্ষুর বিস্ময়কে ডাক দিতে ভুলে গেলে। আজ তোমার সাজের মধ্যে কোনো আকুতি নেই, নেই সেই নীরব সুরের ঝংকার যা আমার নামকে দিয়েছিল রাগিনী। শুনেছি একদিন চাঁদের দেহ ঘিরে ছিল হাওয়ার আবর্ত, তখন ছিল তার রঙের শিল্প, ছিল সুরের মন্ত্র, ছিল সে নিত্য নবীন। দিনে দিনে উদাসী কেন ঘুচিয়ে দিল আপন লীলার প্রবাহ, কেন ক্লান্ত হল সে আপনার মাধুর্যকে নিয়ে। আজ শুধু তার মধ্যে আছে আলো ছায়ার মৈত্রীবিহীন দ্বন্দ্ব, ফোটে না ফুল, বহে না কলমুখরা নির্ঝরিণী। সেই বাণীহারা চাঁদ তুমি আজ আমার কাছে, দুঃখ এই যে এত দুঃখ নেই তোমার মনে। একদিন নিজেকে নূতন নূতন করে সৃষ্টি করেছিলে মায়াবিনী, আমারই ভালো লাগার রঙে রঙিয়ে। আজ তারই উপর তুমি টেনে দিলে যুগান্তের কালো যবনিকা, বর্ণহীন ভাষাবিহীন। ভুলে গেছ যতই দিতে এসেছিলে আপনাকে, ততই পেয়েছিলে আপনাকে বিচিত্র করে। আজ আমাকে বঞ্চিত করে বঞ্চিত হয়েছ আপন সার্থকতায়। তোমার মাধুর্য যুগের ভগ্নশেষ রইল আমার মনের স্তরে স্তরে। সেদিনকার তোরণের স্তূপ, প্রাসাদের ভিত্তি, গুল্মে ঢাকা বাগানের পথ। আমি বাস করি তোমার ভাঙা ঐশ্বর্যের ছড়ানো টুকরোর মধ্যে, আমি খুঁজে বেড়াই মাটির তলার অন্ধকার, কুড়িয়ে রাখি যা ঠেকে হাতে। আর তুমি আছো আপন কৃপণতার পাণ্ডুর মরুদেশে, পিপাসিতের জন্যে জল নেই সেখানে, পিপাসাকে ছলনা করতে পারে নেই এমন মরিচিকারও সম্বল। শান্তিনিকেতন, 16 ফেব্রুয়ারি 1936। তেসরা ফাল্গুন 1342। তোমার অন্য যুগের সখা। ওগো তরুণী, ছিল অনেক দিনের পুরনো বছরে এমনি একখানি নতুন কাল, দক্ষিণ হাওয়ায় দোলাইত সেই কালিরই আমি। মুছে আসা ঝাপসা পথ বেয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকে দিনের নতুন কালে। পারো যদি মেনে নিও আমায় সখা বলে, আর কিছু নয়, আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে। আমার সেই নিদ্রাহারা সুদূর রাতের গান, তা সুরে পাবে দূরের নতুনকে। তোমার লাগবে ভালো, পাবে আপনাকেই, আপনার সীমানার অতীত পারে। সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান, আজ সঙ্গে এনেছি তাই। সে নিয় তোমার অর্ধ নিমিলিত চোখের পাতায়, তোমার দীর্ঘ নিঃশ্বাসে। আমার বিস্মৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদু গন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নববসন্তের হাওয়ায়।
সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে, মনে বুঝবে সেদিন তুমি ছিলে না তবু ছিলে। নিখিল যৌবনের রঙ্গভূমির নেপথ্যে যবনিকার ওপারে, ওগো চিরন্তনী, আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো, যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে। ডাকতে এলেম আমার হারিয়ে যাওয়া পুরনোকে, তার খুঁজে পাওয়া নতুন নামে। হে তরুণী, আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা। শান্তিনিকেতন, ১৯শে বৈশাখ, ১৩৪৩।